একটি পান্ডা ও অন্য একটি ডাইনোসরের মধ্যে খুব ভালো বন্ধুত্ব ছিল। পান্ডাটি ডাইনোসরের সাথে সবসময় থাকত। তারা একে অপরের সাথে কথা বলতো, মজা করত। পান্ডাটি তার মোবাইল দিয়ে দুজনের ছবিও উঠত। ডাইনোসরটি অনেক বড় হলে পান্ডাটি একই থাকে। ডাইনোসর মনে মনে ফন্দি আঁটে পান্ডাকে খেয়ে ফেলবে, যা পান্ডাটি কখনোই কল্পনাও করেনি। একদিন দুজনে একসাথে ছবি ওঠার সময় ডাইনোসরের ভয়ানক চেহারা দেখে পান্ডাটি পালানোর চেষ্টা করে, কিন্তু পান্ডাটির শেষ রক্ষা আর হয়নি। ডাইনোসর নামক হিংস্র পশুটি এতদিনের বন্ধুত্বকে বিসর্জন দিয়ে পান্ডাটিকে খেয়ে ফেলে।